হ্যালো মাই ক্লাস 3 স্টুডেন্টস, দেখো আগেইন তোমাদের সঙ্গীতা ম্যাম তোমাদের জন্য নিয়ে চলে এসেছে আরেকটা নতুন ভিডিও। অলরেডি দুটো ভিডিওতে আমি লেসন 4 তোমাদের সাথে শেয়ার করেছি। প্রথম অংশ দুটো আমরা কমপ্লিট করে ফেলেছি। আজকে এই থার্ড ভিডিওতে আমরা পরের অংশটা পড়ব, মানে অ্যাক্টিভিটি 4 অবধি আমরা সলভ করেছিলাম। আজকে আমরা ঠিক তার পরের অংশ থেকে কিন্তু দেখে নেব। লাস্ট আমরা আগের ভিডিওতে এই যে রাইট 6 ওয়ার্ডস অফ ইয়োর ওন, রিমেম্বার দ্য ওয়ার্ডস শুড এন্ড উইথ ইডি, এই অংশটা মানে ভার্বের সাথে ইডি অ্যাড করে কিভাবে আমরা পাস্ট ফর্ম তৈরি করব সেটা শিখেছিলাম। আজকে লেটস লার্ন পোর্শনে পিকচার দেখে দেখে আমরা বিশেষ কতগুলো বার্ডসের কথা পড়ব। ওকে, তো আর দেরি না করে চলো আমি ভিডিওতে মুভ করছি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। ভিডিওটা শেষ অবধি ওয়াচ করবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো। ওকে, সো লেট গেট স্টার্টেড টুডেস ভিডিও। দেখো, আ ওয়েভার বার্ড ক্যান ওয়েভ আ নেস্ট। পিকচার দেখে তোমরা বুঝতেই পারছো যে এখানে এমন একটা পাখির কথা বলা হচ্ছে যে কিনা বাসা বুনছে। বাসা দেখো অনেক পাখিরাই বুনতে পারে, কিন্তু বাবুই পাখির বাসা কিন্তু একটু অন্য রকমের হয়, উল্টানো কুঁজোর মতো দেখতে হয়। আর ওয়েভার বার্ড বলতে সাধারণত আমরা সেই তাঁতি পাখিদেরই বুঝি, যারা একদম নিখুঁতভাবে বাসা তৈরি করতে পারে, যেটা দেখতে খুব সুন্দরও লাগে। আ ওয়েভার বার্ড ক্যান ওয়েভ আ নেস্ট। বাবুই পাখি বাসা বুনতে পারে। চলো দেখে নিই পরের পিকচার কি রয়েছে। ভেরি কমন পিকচার, তোমরা সবাই চেনো এই বার্ডটা। এর নাম আউল, মানে পেঁচা। অ্যান্ড আউল ক্যান সি অ্যাট নাইট। আউলের স্পেশালিটি কি? আউলকে আমরা কোন শব্দটা বা কোন বাক্যটা বললে বেশি চিনতে পারি? না, পেঁচা রাতে জেগে থাকে। সো অ্যান আউল ক্যান সি অ্যাট নাইট, পেঁচা রাতে দেখতে পায়। নেক্সট পিকচার, শকুন। পিকচার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা একটা শকুনের ছবি। শকুন ইংলিশ কি? ভালচার। আ ভালচার ক্যান ফ্লাই ভেরি হাই ইন দ্য স্কাই। শকুন আকাশে অনেক উঁচুতে উড়তে পারে। নেক্সট, কুকু। আ কুকু ক্যান সিং সুইট নোটস। কোকিল মিষ্টি সুরে গাইতে পারে। নেক্সট রয়েছে ময়ূর, যার ইংলিশ পিকক। আ পিকক ক্যান ডান্স ইন দ্য রেন। ময়ূর বৃষ্টিতে ভিজতে পারে, মানে শুধু ভেজা নয়, বৃষ্টিতে ভিজে নাচতে পারে। নেক্সট, এখানে দেখো একটা মুরগির ছবি রয়েছে। আ হেন ক্যান লে এগস। মুরগি ডিম পাড়তে পারে। তাহলে দেখো এখানে কতগুলো পাখি আর তাদের স্পেশালিটি, মানে তারা বিশেষ কি করতে পারে সেগুলোর কথা আমরা কিন্তু পড়ে নিলাম। চলো দেখে নিই পরের অংশে কি রয়েছে। দেখো, লেটস ডু অ্যাক্টিভিটি 5। লুক অ্যাট দ্য চার্ট বিলো। নিচে একটা চার্ট দেওয়া রয়েছে, 3টে কলাম। ওয়ার্ক ইন গ্রুপস। গ্রুপে তোমাদেরকে কাজ করতে বলা হচ্ছে। কাজটা কি? ফ্রেম অ্যাজ মেনি সেন্টেন্সেস অ্যাজ ইউ ক্যান। অনেক বেশি পরিমাণে সেন্টেন্স তোমাদেরকে তৈরি করতে হবে, যেভাবে খুশি সেভাবে তোমরা তৈরি করতে পারো। 3টে কলামে যে ওয়ার্ডগুলো দেওয়া রয়েছে সেগুলোকে নিয়ে। যেমন দেখো, আমি একটা একটা করে বলে দিচ্ছি, তারপর নিচে যে লাইনগুলো দেওয়া রয়েছে সেখানে আমি সেন্টেন্সগুলো লিখেও দেবো। তোমরা খুব ভালো করে সেন্টেন্সগুলো পড়ে নেবে। আর এরকম টেবিল থেকে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয় এরকম কিন্তু পরীক্ষায় আসতেই পারে, ঠিক আছে? সো প্র্যাকটিস ওয়েল, খুব ভালো করে প্র্যাকটিস করো যাতে খুব ইজিলি এগুলো তোমরা সলভ করতে পারো। ফার্স্ট দেখো, আই ক্যান ডান্স ওয়েল। ফার্স্ট কলাম থেকে নেওয়া হলো আই, সেকেন্ড কলাম থেকে ক্যান, আর থার্ড কলাম থেকে নেওয়া হলো ডান্স ওয়েল। তো পরের সেন্টেন্সটা আমরা এরকম বানাতে পারি যে সাবিনা ক্যান সিং আ সং। ওকে, নেক্সট, উই ক্যান ডু দ্য হোমওয়ার্ক। উই ক্যান ডু দ্য হোমওয়ার্ক। নেক্সট, সাবিনাস ফ্রেন্ডস ক্যান হেল্প হিম। সাবিনার বন্ধুরা তাকে সাহায্য করে। নেক্সট দেখো, পরপর 4টে দিয়ে আমাদের 4টে সেন্টেন্স কমপ্লিট। এবার একই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে এদিক ওদিক করে রিপিট করব দেখো। ফার্স্ট আমরা বলতে পারি আই ক্যান সিং আ সং, যেটা ছিল আগে আমাদের সাবিনা ক্যান সিং আ সং, সেটাকে আমরা একটু জাস্ট চেঞ্জ করে দিয়ে আই ক্যান সিং আ সং করে দিলাম। নেক্সট, উই ক্যান ডান্স ওয়েল। উই ক্যান ডান্স ওয়েল। নেক্সট, সাবিনা ক্যান হেল্প হিম। তারপর সাবিনাস ফ্রেন্ড
can help him. Shabina's friend can sing a song. Sabina's friend can dance well. মানে দেখো প্রত্যেকটা কলাম থেকে ওয়ার্ডগুলো নিয়ে নিয়ে কতগুলো সেন্টেন্স আমরা বানিয়ে ফেললাম। আরেকবার আমি পড়ে দিচ্ছি, দেখে নাও। I can dance well. Shabina can sing a song. We can do the work. Sabina's friends can help him. Shabina can dance well. I can sing a song. We can dance well. Shabina can help him. Sabina's friend can help him. Sabina's friend can sing a song. Sabina's friend can dance well. ওকে, চলো দেখে নিই পরে কি রয়েছে অ্যাক্টিভিটি 6-এ। ডিম্পি's friend is waiting for her in the pond. ডিম্পির বন্ধু তার জন্য ওয়েট করছে পুকুরে। Let's join the dots from A to Z to know who she is. দেখো এখানে কতগুলো নাম্বারিং করা রয়েছে A to Z। এই A থেকে Z পর্যন্ত তোমাদের প্রত্যেকটা ডট, যেখানে যেখানে ডটগুলো রয়েছে সেই ডট ধরে ধরে এইভাবে প্রত্যেকটাকে তোমাদের লাইন আপ করতে হবে। করার পরে দেখবে একটা সুন্দর ফিগার তৈরি হচ্ছে। মাছ হতে পারে, বার্ডস হতে পারে, সেটা তোমরা ডটগুলো ফিল আপ করার পর বুঝতে পারবে। তো এটা আমার দেখানোর কিছু নেই স্টুডেন্ট, এটা তোমরা বাড়িতে ট্রাই করবে, করার পরে গেস করবে যেখানে কোন প্রাণীর কথা বলা হচ্ছে। ওকে, চলো পরে কি আছে দেখে নিই। লেটস লার্ন পোর্শন अगेन। Let's know how each bird cries. এখানে ক্রাই বলতে কিন্তু কান্না বোঝাচ্ছে না, ক্রাই বলতে ওদের সাউন্ড বোঝাচ্ছে, কারা কি ধরনের সাউন্ড করে। তো এগুলো তোমরা আগেও অনেকবার পড়েছো। ইটস ভেরি সিম্পল। আউলস হুট, আউল কিভাবে ডাকে, কি সাউন্ড করে, হুট। ক্রোজ ক, ডাকস কোয়াক, প্যারটস টক, স্প্যারোজ ট্রিপ, কক্স ক্রো, পিজিয়ন্স কু। মানে প্রত্যেকটা বার্ডস কিভাবে সাউন্ড করে সেটা আমরা শিখে নিলাম। এখান থেকে কিন্তু ফিল আপও আসতে পারে, ম্যাচিংও আসতে পারে, আবার ডিরেক্টলি জানতেও চাওয়া হতে পারে হাউ আউলস ক্রাই, প্যাঁচা কিভাবে ডাকে, তখন তোমরা কি লিখবে, আউলস হুট। চলো নেক্সট কি রয়েছে, লেটস রিড। এটাও আরেকটা মজার জিনিস। কেন, দেখো এখানে প্রথমে কি বলে দেওয়া হচ্ছে, আই অ্যাম অ্যান ইগল, আমি একটা ঈগল পাখি। আই ইট স্নেক, হেয়ার, স্কুইরেল, ফিশ। পরীক্ষায় এখান থেকে কিন্তু টিক মার্কিং আসতে পারে, ম্যাচিংও আসতে পারে, আবার হু অ্যাম আইও আসতে পারে। ধরো বলে দেওয়া হলো আই ইট স্নেক, হেয়ার, স্কুইরেল অ্যান্ড ফিশ, হু অ্যাম আই, তখন তোমাদের লিখতে হবে আই অ্যাম অ্যান ইগল। আবার ম্যাচিং কিভাবে আসতে পারে, হয়তো ইগল দিয়ে দেওয়া হলো, ঠিক আছে, তারপর আরও পরপর কতগুলো বার্ডসের নাম দেওয়া হলো, আর ইগলের জন্য এখানে হেয়ার দিতে পারে, একটাই দেবে, হেয়ার দিতে পারে, স্কুইডল দিতে পারে, আবার ফিশও দিতে পারে। তখন কি করতে হবে, ইগলের সাথে এখানে যে অপশানটা তোমাদের কারেক্ট বলে মনে হবে সেটাকে ম্যাচিং করে দিতে হবে। একইভাবে প্রত্যেকটা থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। নেক্সট যেমন রয়েছে দেখো, আই অ্যাম আ ডাক, আই ইট টাইনি ওয়াটার প্ল্যান্টস অ্যান্ড অ্যানিমালস। নেক্সট, আই অ্যাম আ বুলবুল, আই ইট বেরিজ অ্যান্ড ইনসেক্টস, বেরি খায় আর কীট পতঙ্গ খায়। আই অ্যাম আ হর্নবিল, আমি হলাম হর্নবিল, আমি কি খাই, আই ইট লিজার্ড, ফ্রুটস অ্যান্ড স্মল ইনসেক্টস। নেক্সট, আই অ্যাম অ্যান ইগ্রেট, আই ইট ফিশ, আমি মাছ খাই। নেক্সট, আই অ্যাম আ ময়না, আই ইট ফ্রুটস, গ্রেনস অ্যান্ড গ্রাসহপার্স। এই প্রত্যেকটা পাখি তোমাদের চেনা স্টুডেন্ট, প্লাস দেখো স্ক্রিনে প্রত্যেকটা পাখির বাংলা নামগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ওকে, আর এখান থেকে মেনলি তোমাদের যেগুলো করতে হবে আমি বলে দিচ্ছি। দেখো ইগলের জন্য হেয়ার, স্কুইরেল এই দুটো আসতে পারে। বুলবুল কি খায়, বেরিজ। ইগ্রেট কি খায়, ফিশ। ডাক জেনারেলি টাইনি ওয়াটার প্ল্যান্টস অ্যান্ড অ্যানিমালস খায়। হর্নবিল কি খায়, লিজার্ড। লাস্ট অফ অল যেটা রয়েছে ময়না, ময়না কিন্তু খায় গ্রাসহপার। ওকে, তাহলে দেখো এটা আমরা শিখে নিলাম। এবার আমরা যেটা সলভ করবো, ইটস ভেরি ইম্পর্টেন্ট, অ্যাক্টিভিটি 7। সো লেটস ডু। লেটস টিক দ্য কারেক্ট আনসার। সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দিতে হবে। আর ডাক ইটস, ডাক কি খায় আমরা এক্ষুনি পড়েছি, তাই এটা তোমাদের করাটা খুব একটা কিন্তু টাফ হবে না। আর ডাক ইটস টাইনি ওয়াটার অ্যানিমালস, অ্যান্ড ইগ্রেট ইটস, কি পেয়েছি আমরা, ইগ্রেট কি খায় না, ফিশ। আ হর্নবিল ইটস লিজার্ড, অ্যান্ড ইগল ইটস হেয়ার্স। আ ময়না ইটস গ্রাসহপার্স, আ বুলবুল ইটস স্কুইরেলস। যেগুলো আমরা ওই হু অ্যাম আই অংশটায় পড়লাম সেখান থেকে কিন্তু এটা সলভ করতে হবে।
সো অ্যাক্টিভিটি 7 সলভড। এবার দেখো অ্যাক্টিভিটি 8-এ কী রয়েছে। লেটস ফাইন্ড দ্য নেমস অফ দিজ বার্ডস ফ্রম দ্য হেল্প বক্স। হেল্প বক্সে কতগুলো বার্ডসের নাম দেওয়া রয়েছে, তোমাদের সঠিকভাবে চিনে চিনে বার্ডসের নামগুলো নিচের বক্সে বসাতে হবে। তো প্রথম এটা হচ্ছে প্যারট, এই বক্সে দেখো প্যারট লেখা রয়েছে। পরেরটা হচ্ছে দেখো স্প্যারো, চড়ুই পাখি। নেক্সট হচ্ছে ক্রো মানে কাক। নেক্সট হচ্ছে আউল মানে প্যাঁচা। লাস্ট অফ অল পিকক মানে ময়ূর। এখান থেকে কিন্তু রাইট 5 নেম অফ বার্ডস এইভাবেও প্রশ্ন আসতে পারে। সো এই স্পেলিংগুলো তোমাদের প্রত্যেকটা কিন্তু মুখস্থ করতে হবে। নেক্সট দেখো অ্যাক্টিভিটি 8। এটা আরও সিম্পল, একটা পাখির ছবি দেওয়া রয়েছে, নিচে দেখো একটা হেল্প বক্স দেওয়া রয়েছে। হেল্প বক্স থেকে ওয়ার্ডগুলোকে নিয়ে নিয়ে কোনটা কি সেইভাবে তোমাদের লোকেট করতে হবে, মানে পাশের বক্সে বসাতে হবে। যেমন বুঝতেই পারছো একদম প্রথমটা এটা হচ্ছে হেড, পাখির মাথা। তারপর উইং দেওয়াই রয়েছে ডানা, ফেদার্স হচ্ছে পালক। এটা দেখো কোন অংশটাকে লোকেট করছে না, টেল, TAIL, টেল। তারপর দেখো এই অংশটা, পায়ের অংশটা, এটা হচ্ছে কি না লেগস। তারপর লেগে কি রয়েছে, ক্ল মানে হচ্ছে নখ। নেক্সট এই অংশটা হচ্ছে থ্রোট মানে গলা, THROAT, থ্রোট মানে গলা। তার ঠিক পরের অংশটায় দেখো কোন অংশটা লোকেট করা হচ্ছে না আইজ, চোখ। আর একদম টপে হচ্ছে বিক মানে ঠোঁট। পাখির শরীরের 6টা কি 7টা অংশের নাম লেখো, এই হিসাবে প্রশ্ন আসতে পারে। নেম 5 বডি পার্টস অফ বার্ড। তাহলে তোমাদের যে কোনো 6টা বা 5টা যতগুলো চাইবে, যেটা পছন্দ তোমরা লিখতে পারবে। ঠিক আছে, পরের অংশে কি রয়েছে দেখো অ্যাক্টিভিটি 10। ম্যাচ অ্যান্ড রাইট 5 সেন্টেন্সেস অ্যাবাউট বার্ডস, 1 ইজ ডান ফর ইউ। 3টে কলাম দেওয়া রয়েছে, ম্যাচিং করতে হবে। সো দেখো বার্ডস সিং আমরা বলতেই পারি সুইট নোটস, পাখি মিষ্টি সুরে গান গায়। বার্ডস লে আমরা বলতে পারি কি পারে, ডিম পারে, এগস। বার্ডস ইট আমরা কি বলতে পারি, হার্মফুল ওয়ার্মস অ্যান্ড সেফ কর্ন, ক্ষতিকারক পোকা কীটপতঙ্গগুলো খেয়ে ফেলে। আর কর্ন মানে শস্যদানাকে সেভ করে, রক্ষা করে। বার্ডস ক্যারি বহন করে কি না সিডস অফ আ ট্রি ফ্রম ওয়ান প্লেস টু অ্যানাদার, এক জায়গা থেকে অন্য জায়গায় গাছের বীজকে বহন করে নিয়ে যায়। চলো এবার এখানে যে সেন্টেন্সগুলো আমরা তৈরি করলাম ম্যাচিং করে করে, প্রত্যেকটা সেন্টেন্সকে দেখে দেখে এখানে তোমাদেরকে লিখতে হবে। নিচের অংশে দেখো প্রথমটা দিয়েই দিয়েছে, বার্ডস বিল্ড নেস্ট। তাহলে পরের সেন্টেন্সটা তোমরা কি লিখবে, একইভাবে বার্ডস লে এগস। 3 নম্বর কি লিখবে, বার্ডস ইট harmful worms and save corn. Next, birds carry seeds of a tree from one place to another. এবার দেখো ইটস রাইমি টাইম। একটা পিকচার এখানে তোমরা দেখতে পাচ্ছ, খাঁচার মধ্যে একটা প্যারট বসে রয়েছে। দ্য বার্ড ইন দ্য কেজ, খাঁচার এই পাখিটাকে নিয়েই রাইমসটা। দেখো প্রথম দুটো লাইন কিন্তু সেম, বার্ড ইন দ্য কেজ, বার্ড ইন দ্য কেজ। উইল ইউ ফ্লাই অ্যাওয়ে, তুমি কি উড়ে যাবে? অন আ ওয়ার্ম সানি ডে, একটা উষ্ণ রৌদ্রোজ্জ্বল দিনে। বার্ড ইন দ্য কেজ, বার্ড ইন দ্য কেজ, উইল ইউ ফ্লাই অ্যাওয়ে অন আ ওয়ার্ম সানি ডে। আবার দেখো রিপিট করা হয়েছে, বার্ড ইন দ্য কেজ, বার্ড ইন দ্য কেজ, আই উইল ব্রেক ইউর বার্স, আমি তোমার সমস্ত বাধা ভেঙে দেবো, খাঁচা ভেঙে দেবো। অ্যান্ড উই উইল ফ্লাই টু দ্য স্টার্স, এবং আমরা একদম তারাদের কাছে উড়ে চলে যাব। তো কবিতাটা খুব সুন্দর, রাইমসটা তোমরা খুব ভালো করে মুখস্থ করে ফেলবে। এখান থেকেও কিন্তু রাইট দ্য নেক্সট লাইন, মানে একটা লাইন দিয়ে দিল, পরের লাইনটা তোমাদের হয়তো লিখতে দিল, এভাবেও আসতে পারে। আবার অনেক স্কুলে তো ডিরেক্টলি রাইমসও লিখতে দেয়। তো চলো আরেকবার আমরা ফাইনালি রিড করে নিই। দ্য বার্ড ইন দ্য কেজ, বার্ড ইন দ্য কেজ, বার্ড ইন দ্য কেজ, উইল ইউ ফ্লাই অ্যাওয়ে অন আ ওয়ার্ম সানি ডে। বার্ড ইন দ্য কেজ, বার্ড ইন দ্য কেজ, আই উইল ব্রেক ইউর বার্ডস অ্যান্ড উই উইল ফ্লাই টু দ্য স্টার্স। দেখো পরের অংশে কি রয়েছে, লেটস ওয়াক টুগেদার, কালার দ্য পিকচার অ্যাকর্ডিং টু দ্য গিভেন নাম্বারস, ফলো দ্য কালার কোড। দেখো এখানে একটা হাঁসের পিকচার দেওয়া রয়েছে যেখানে কালার করা নেই, আর তার মধ্যে দেখো এভাবে 1 2 3 4 করে নাম্বারিং করা রয়েছে। নিচে দেখো 1 রেড, 2 ব্লু, 3 ইয়েলো এইভাবে করা রয়েছে। দ্যাট মিন্স কি, যেখানে যেখানে 1 নাম্বারটা দেওয়া রয়েছে সেখানে সেখানে তোমাদের রেড কালার করতে হবে। যেমন দেখো
পুরো হাঁসটাকে ফলো করো। এখানে 1 আছে, এখানে 1 আছে, তারপর যদি আরও একটু ওপরে যাই দেখো এখানেও 1 আছে। তো যেখানে যেখানে 1 আছে সেই বক্সগুলো পুরোটাই কিন্তু রেড হবে, যেখানে 2 আছে সেই বক্সগুলো পুরোটা ব্লু হবে, যেখানে 3 আছে সেই বক্সগুলো হবে ইয়েলো, 4 যেখানে যেখানে থাকবে সেখানে হবে গ্রিন, লাস্ট অফ অল 5 যেখানে যেখানে থাকবে সেখানে হবে ব্রাউন। এইভাবে ফলো করে পুরো কালার করার পরে দেখবে একটা কি সুন্দর পিকচার তৈরি হয়ে যাচ্ছে। ওকে, সো স্টুডেন্ট, আমরা আজকে লেসন 4 কমপ্লিট করে ফেললাম। ছোট্ট একটা অংশ আমাদের বাকি ছিল। খুব তাড়াতাড়ি আমি আবার তোমাদের জন্য লেসন 5-এর ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ এই পুরো লেসন 4টা তোমরা খুব ভালো করে কিন্তু প্রিপেয়ার করে নাও। ওকে, সো নো মোর টুডে, মোর ইন মাই নেক্সট ভিডিও। বাই বাই চিলড্রেন।